বন্ধুরা কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজ কিন্তু আমি আবার আপনাদের জন্য একটি নতুন সেটিং আপডেট নিয়ে চলে এসেছি। যেই আপডেটে কিন্তু আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি রিয়েলমি ফোন ইউজ করে থাকেন তো রিয়েলমি ফোনে কিন্তু দেখবেন গাইস কিছু কিছু ক্ষেত্রে সাউন্ড কোয়ালিটি একদমই লো হয়ে যায় কিংবা স্পিকার একদমই ওয়ার্ক করে না। তো গাইস আমিও কিন্তু মাঝে মাঝে এই প্রবলেমে পড়েছি, তাই জন্য আজকের ভিডিওটি আমি বানাচ্ছি আপনাদের। দেখুন গাইস 100% কিন্তু ভিডিওটি দেখলে আপনাদের সাউন্ড ইনক্রিজ হবেই মোবাইলে। তো তার জন্য কী করতে হবে, আপনারাও যদি আপনাদের মোবাইলের সাউন্ড বাড়াতে চান তো ভিডিওটি কিন্তু আপনাদেরকে কমপ্লিট ওয়াচ করতে হবে, একটু স্কিপ না করে। 3টি স্টেপের মাধ্যমে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো যে এই 3টি সেটিং আপনারা যদি আপনাদের মোবাইলে করে রাখেন তাহলে কিন্তু আপনাদের সাউন্ড 100% বুস্ট হবেই গাইস, আমি প্রুফ দিয়ে বলছি। আর চলুন আমি তাহলে আমার মোবাইলে হোম স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি যে আপনাদের কী কী সেটিংগুলি করতে হবে। গাইস আমি কিন্তু মোবাইল হোম স্ক্রিনে চলে এসেছি। তো সেটিং নাম্বার 1, সেটিং অ্যাপ্লিকেশানটি আপনাদেরকে ওপেন করে নিতে হবে। নেওয়ার পরে কিছু কিছু সেটিং আপনার সামনে চলে এসেছে, এগুলো কিন্তু আপনাদেরকে স্ক্রল করে যেতে হবে। গিয়ে দেখুন এখানে যে অ্যাডিশনাল সেটিং আছে এখানে আপনাদেরকে ক্লিক করে নিতে হবে। এখানে আপনারা ক্লিক করে নেবেন। একটু নিচে চলে আসলে দেখবেন একটি অ্যাক্সেসিবিলিটি বলে এখানে আপনাদের একটি লেখা দেখাচ্ছে। তো এখানে কিন্তু আপনাদের ক্লিক করে নিতে হবে। এইখানে ক্লিক করার পরে একটু নিচে স্ক্রল করে আসলে আপনারা একটি অপশান দেখতে পাবেন যেখানে আছে মোনো অডিও। এইটি আপনারা কিন্তু আপনাদের মোবাইলে অফ হয়ে থাকবে দেখবেন গাইস, এইটিও কিন্তু আপনারা অন করে রাখবেন। আরেকটি স্টেপ বলছি, দেখুন কী করতে হবে। আর সেটিং নাম্বার 2, সেটিং নাম্বার 2 এ কিন্তু আবারও অ্যাডিশনাল সেটিংয়ে ক্লিক করতে হবে। সবার নিচে স্ক্রল করে চলে আসতে হবে, ব্যাক আপ অ্যান্ড রিসেট আছে এখানে ক্লিক করতে হবে। ওপরে যে অপশানটি আছে সবার দেখুন গাইস ব্যাক আপ অ্যান্ড রেস্টোর, এইখানে ক্লিক করতে হবে। ব্যাক আপ অ্যান্ড রেস্টোরে ক্লিক করার পরে দেখুন গাইস এইখানে যদি মোবাইলে কোনো প্রবলেম হয়ে থাকে এইখানে কিন্তু আপনাদেরকে ব্যাকআপ অপশানটি দেখাবে, তখন কিন্তু আপনারা আপনাদের সেটিংটি রিস্টার্ট করে নেবেন। ঠিক দেখুন গাইজ একটু ব্যাক করে আসলে এইখানে দেখুন সবার নিচে আছে ইরেজ অল ডাটা ফ্যাক্টরি রিসেট, এইটি কিন্তু আপনারা কখনোই করবে না গাইজ, তাহলে কিন্তু আপনাদের যে মোবাইলে আছে সব কিন্তু একদম রিসেট হয়ে যাবে। তাই জন্য বলছি গাইজ এই যে অপশানে সিলেক্ট করবেন না, ওপরটাই আপনারা কিন্তু আপনার সেটিংটিকে রিসেট করে নিতে পারেন। এর ক্ষেত্রে কোনো ক্ষেত্রে হয় যে কোনো সেটিংয়ের দ্বারা এটি আওয়াজটি কমে গেছে এবং সেটিংটি আপনারা যখন অন করছেন তবুও কিন্তু গাইজ এই প্রবলেমটি সেম থেকে যায়। তো সেটিং রিসেট করে নেওয়ার পরে এই প্রবলেমটি কিন্তু আপনাদের 100% চলে যাবেই। আর থার্ড নাম্বার এবারে আমরা সেটিংয়ের দিকে চলে যাচ্ছি গাইজ। তো থার্ড নাম্বার সেটিংয়ে যাওয়ার আগে আমি একটি কথা বলতে চাই, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটি আপনাদের নলেজেবল হচ্ছে বলে মনে হয় তো একটি লাইক অবশ্যই ঠুকে দিন এখন থেকে গাইজ। আর গাইজ 3 নম্বর সেটিংটি কিন্তু একদমই সহজ গাইজ, এখানে আপনাদের সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে ক্লিক করতে হবে। আপনাদের একবার চেক করে নিতে হবে যে 3টে মিডিয়া রিংটোন অ্যান্ড অ্যালার্ম ভয়েসগুলো ঠিকঠাক আছে কিনা। তো এখানে কিন্তু আমার দেখুন গাইজ কমানো আছে, আপনাদের হয়তো কমানো থাকতে পারে, তো আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন, নিয়ে কিন্তু এখান থেকে আপনারা পুরো ফুল করে দেবেন। দেন আপনারা কিন্তু দেখবেন যে আপনাদের সাউন্ড ইনক্রিজ হয়েছে কিনা। আমি এই ভিডিওতে যে 3টি সেটিং বললাম এই 3টি সেটিং আপনারা যদি আপনাদের মোবাইলে করে নেন তো 100% গাইজ আমি প্রুফ দিচ্ছি আপনাদের কিন্তু আওয়াজ আগের থেকে বেশি ইনক্রিজ হবে। আর গাইজ অনেক দেখবেন কোনো ক্ষেত্রে আপনাদের কিন্তু মোবাইলে হার্ডওয়্যারের প্রবলেম হয়ে থাকে, প্রবলেম হলে গাইজ কিন্তু এই কোনো সেটিংয়ে আপনাদের কাজ করবে না। আপনাদেরকে তাহলে কিন্তু সার্ভিস সেন্টারে গিয়ে আপনাদের ফোনটি একবার চেক করে নিতে হবে। আর যদি সফটওয়্যারে কোনো প্রবলেম থাকে, সফটওয়্যার বেসিক কোনো প্রবলেম হলে গাইজ আমার এই 3টি সেটিংয়ের মাধ্যমে আপনাদের আশা করছি আপনাদের সাউন্ডের প্রবলেম অবশ্যই দূর হবে। 100% আপনারা এই সেটিংটির মাধ্যমে সাউন্ডের প্রবলেম দূর করতে পারবেন। তো চলুন ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে এইরকমই কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণের জন্য আমার চ্যানেল থেকে জুড়ে থাকুন আর সুস্থ থাকুন, সচেতন থাকুন।